আসসালামু আলাইকুম, পোল্ট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন যে আমাদের আজকে নতুন বাচ্চা এসছে। এটা আমাদেরই হ্যাচারির বাচ্চা এবং আমাদেরই মুরগি থেকে যে ডিম হয় সেই ডিমেরই বাচ্চা। আলহামদুলিল্লাহ, সোনালি সুপার হাইব্রিড। তো গার্ডার রেডি করা হয়েছে, মোট 60টি গার্ডার। এখানে বাচ্চা আছে হচ্ছে 2750। আমরা এগুলো কমার্শিয়াল করবো ইনশাল্লাহ। সোনালি সুপার হাইব্রিড এগুলো কমার্শিয়াল করব, প্যারেন্টসের জন্য না। তো এর আগে আপনাদেরকে বোর্ডিংয়ের গার্ডার সম্পর্কে আমরা বিস্তারিত জানিয়েছিলাম যে তুষটা যে দিবেন নিচে সেটা হচ্ছে আপনার 1 থেকে 1.5 ইঞ্চি পুর হবে। তার উপর এভাবে পেপার বিছিয়ে দিতে হবে এবং পেপার বিছিয়ে দেওয়ার পরে আপনি দেখা যায় যে উপরে হোবার দিয়ে দিবেন। হোবারের লাইটটা দেখাচ্ছি, এখন তো শীতকাল, এখন তো অবশ্যই দিতে হবে। আমরা দেখেন এভাবে লাইট দিয়েছি, 3টা করে আপাতত দিয়েছি, লাগলে পরবর্তীতে আবার দিব যদি শীত বেশি মনে হয়। তবে এখন যেহেতু শীত আসছে মাত্র, এজন্য আর ওইভাবে বেশি একটা দেইনি। তো আমাদের মোট হচ্ছে 2750টি বাচ্চা, আমরা 60টা গার্ডারে ভাগ করে করে দেবো ইনশাল্লাহ। এ হচ্ছে আমাদের হ্যাচারির সোনালি সুপার হাইব্রিড। তো আমরা এর আগেও যদিও আলোচনা করেছিলাম যে একটি আদর্শ গার্ডার বা আদর্শ ব্রুডিং কিভাবে করবেন, তারপরেও আমরা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি যে বিশেষ করে শীতকালের ক্ষেত্রে একটু যত্নটা ভিন্নভাবে নিতে হয়। যেহেতু এখন হালকা শীত, যখন কিনা বেশি মাত্রায় শীত আসবে ওই সময়ে কিন্তু প্রত্যেকটা গার্ডের উপরে আমরা পাটকাঠি দিয়ে তারপরে আবার পেপার দিয়ে মোটামুটি ভেতরে তাপটাকে নিয়ন্ত্রণ করি। তো মূল বিষয় হচ্ছে যে গরম বা শীত যে সময়টাই হোক না কেন, আপনার গার্ডারের মধ্যকার যে তাপটা সেটাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। আর এই তাপটা নিয়ন্ত্রণে রাখতে পারলে ইনশাল্লাহ মুরগি ভালো থাকবে। অতিরিক্ত তাপমাত্রা করা যাবে না, আবার একেবারে যেন নর্মাল টেম্পারেচার, মানে নর্মাল বলতে একেবারে লো টেম্পারেচার যেন না থাকে, সেটাও করা যাবে না। তো দেখুন মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো খুবই ভালো আছে। আমি এর আগেও যদিও বলেছিলাম যে আমাদের হ্যাচারি থেকে বাচ্চা প্রায় 2-3 সপ্তাহ আগে থেকে বুকিং দিতে হয়। আপনারা যদি কেউ বাচ্চা নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আমরা হ্যাচারি সংশ্লিষ্ট যে ব্যক্তিবর্গ রয়েছে, ম্যানেজার রয়েছে, আমরা তার নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ আমাদের ডেসক্রিপশনে। আপনারা সেই নাম্বার অনুযায়ী যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা সেই নাম্বারটা দিয়ে দেবেন ইনশাল্লাহ ডেসক্রিপশনে। অন্ততপক্ষে 2-3 সপ্তাহ আগে থেকে সেটা আপনাকে আর কি ফোন দিয়ে এনশিওর করতে হবে। তো আমরা কিন্তু এই যেই আপনার আর কি প্যাকেটে করে বাচ্চা নিয়ে আসা হয়েছে বক্সে করে, এই বক্সের উপরের যেই আপনার ঢাকনাটা সেটাকে কিন্তু আমরা এইভাবে কাজে লাগিয়ে দেই। এই ঢাকনাগুলোর উপরে আমরা ড্রিঙ্কার দিয়ে দিব, এই ঢাকনাগুলোর উপরে। আর আপাতত এই মুহূর্তে আমরা খাদ্য ছিটিয়ে দিব আপনার পেপারের উপরে খাদ্য ছিটিয়ে দিব। বোর্ডিং করার মানে আপনার বোর্ডিংয়ে বাচ্চা ছাড়ার প্রথম দিনেই আপনি পেপার উপরে খাবারটাকে ছিটিয়ে দিবেন। পেপার উপরে খাবারটাকে ছিটিয়ে দিয়ে এরপরে রাতের বেলা থেকে, আমরা যেহেতু এখন বাজে সকাল 9:30, এখন বাচ্চা ছেড়েছি, রাতের দিক থেকে সন্ধ্যার পরে আমরা 6 ফিডারগুলো দিয়ে দিব। তো আমাদের এখানে 400 করে আর কি বাচ্চা রয়েছে এক একটা গার্ডারে। আর এই যে ড্রিঙ্কারটা দেখতে পাচ্ছেন, 4টে ড্রিঙ্কার, অর্থাৎ একটা ড্রিঙ্কারে হচ্ছে 100টা বাচ্চা খাবে। এবং 6 ফিডারও প্রাথমিকভাবে এভাবে দিতে পারেন, একটা ফিডারেও প্রাথমিকভাবে 100টা বাচ্চা খাবে এভাবে। তারপর দেখুন 4টা ফিডার দিলেও আমরা মোটামুটি আপনার 5টা ফিডার দিব, একটা ফিডার বেশি দিব। আপনারা খাবারের পাত্র বা পানির পাত্র একটা করে বেশি রাখার চেষ্টা করবেন, যাতে করে কিনা কোনো ক্রমেই ঘাটতি না পড়ে। সে বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে, যাতে করে কোনো ক্রমেই ঘাটতি না পড়ে।
আমাদের প্রত্যেকটা গার্ডারের স্পেস হচ্ছে আপনার 9 স্কোয়ার ফিট। অর্থাৎ এই যে যে গার্ডার দেখছেন প্রত্যেকটা গার্ডারই 9 স্কোয়ার ফিট করে আর কি করা হয়েছে। এটা হচ্ছে 400 বাচ্চার জন্য। আপনি যদি মোটামুটি 500 বাচ্চার জন্য গার্ডার করেন, আর আমরা বলবো যে গার্ডার করলে 500 বাচ্চার বেশি গার্ডার করা উচিত নয়, 500 বাচ্চা করেই গার্ডার করা উচিত। তবে কেউ যদি 600 700 বাচ্চার গার্ডার করেন সেক্ষেত্রে একটু বড় দিতে পারেন। তবে আমরা বলবো যে আপনি 500 করে বাচ্চারই গার্ডার করবেন। আর সেই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে 500 বাচ্চার গার্ডারের জন্য আপনার যে স্পেসটা লাগবে সেটা হচ্ছে 10 স্কোয়ার ফিট। 500 বাচ্চার গার্ডারের জন্য স্পেস লাগবে হচ্ছে 10 স্কোয়ার ফিট। 10 স্কোয়ার ফিটের আপনার মোটামুটি 500 বাচ্চার ভালো মতো আর কি আপনার গার্ডার হয়ে যাবে। তো বুডিংয়ের ক্ষেত্রে আমরা বলবো প্রত্যেকটি গার্ডার আপনি 500 বাচ্চার জন্য 10 স্কোয়ার ফিট করে করবেন। আমরা 9 স্কোয়ার ফিট করে করেছি যেহেতু 400 বাচ্চা এখানে দেয়া হয়েছে। আর পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বাচ্চার দাম যদি 2 টাকা বেশি হয় তারপরেও আমরা সাজেস্ট করব যে ভালো মানের বাচ্চা নেবেন। যেই জায়গা থেকে ভালো বাচ্চা পাওয়া যায় সেই জায়গা থেকে ভালো মানের বাচ্চা নেবেন। কেননা যদি বাচ্চা ভালো মানের না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তীতে মুরগিও ভালো মানের পাবেন না, মুরগিতেও সমস্যা হয়ে যাবে। আর বাচ্চা যদি ভালো মানের হয় অর্থাৎ দেখতে মাশাআল্লাহ ভালো হৃষ্টপুষ্ট, পাশাপাশি বাচ্চার গঠন ভালো এবং বাচ্চা চঞ্চল, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মুরগিও ইনশাল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পাশাপাশি ওই সমস্ত বাচ্চাগুলোর মধ্যে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি থাকে। এজন্য আমরা বলবো যে আপনারা অবশ্যই বাচ্চা নেয়ার পূর্বে ফার্স্টে যদি কিছু টাকা বেশিও ব্যয় করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার একেবারে ক্ষতি হবে না, এই ক্ষেত্রে আপনি লাভবান হবেন। কারণ আপনার মুরগির মৃত্যুর ঝুঁকিটা ইনশাল্লাহ কম থাকবে, পাশাপাশি ওষুধ কম লাগবে। তো এজন্য বাচ্চাটা 1-2 টাকা বেশি হলেও ভালো মানের বাচ্চারা নেবেন, এটাই আমরা সাজেস্ট করব। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার ব্রুডিংটা যদি আদর্শ মানের ভালো ব্রুডিং না হয় সেক্ষেত্রেও কিন্তু মুরগির সমস্যা হতে পারে না। অনেকেই দেখা যায় যে হঠাৎ করে এরকমও হয়েছে আমাদের সঙ্গে যে বাচ্চা নেওয়ার পরে তারা অভিযোগ জানিয়েছেন যে বাচ্চা মারা যাচ্ছে। তো আমরা সেখানে ওই বিষয়টাকে ইনকোয়ারি করার জন্য যদি যাই বা আমাদের থেকে যদি কেউ যায় তাহলে দেখা যায় যে একটা গার্ডার করেছে, গার্ডার হয়তো বা আপনার 10 স্কোয়ার ফিট, কিন্তু একটা গার্ডারের মধ্যে 1000 বাচ্চা ছেড়ে দিয়েছে বা 700 বা 800 বাচ্চা ছেড়ে দিয়েছে। এক্ষেত্রে কি হয়, বাচ্চা অনেক সময় কিন্তু রাতের বেলায় বা কোনো একটা আওয়াজ শুনলে বাচ্চা কিন্তু এক জায়গাতে জড়ো হয়ে যায়। তো এভাবে যদি এক জায়গাতে আপনার পাইলিং হয় সেক্ষেত্রে কিন্তু এইরকম পাইলিংয়ের ক্ষেত্রে দেখা যায় যে অধিকাংশ বাচ্চাই মারা যায়। তো খামারিরা এটাই অনেক সময় অভিযোগ করে। তার পরবর্তীতে আমরা যখন কিনা গার্ডারের বিষয়ে বলি, ব্রুডিংয়ের বিষয়ে বলি যে কিভাবে ব্রুডিং করবে, কিভাবে ব্রুডিং করলে পরে সেটা সুষম আদর্শিক একটা ব্রুডিং হবে, সেটা যখন বলি তখন তারা বুঝতে পারে। তো আপনাদেরকে অবশ্যই ব্রুডিংটাকে ভালোভাবে বুঝতে হবে, কারণ ব্রুডিং হচ্ছে বাচ্চার যত্নের প্রথম ধাপ। বাচ্চা যত্নের প্রথম ধাপটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু পরবর্তী ধাপগুলো একেবারে এলোমেলো হয়ে যাবে। এজন্য বাচ্চার যত্নের যে প্রথম ধাপ ব্রুডিং সেটা সম্পর্কে অবশ্যই ভালোভাবে জানতে হবে। তো আমরা মোটামুটি আপনার ব্রুডিংয়ের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি এই যে বাইরে দিয়ে যে তুষ দিয়েছি আমরা, এই যে গার্ডারের বাইরে দিয়ে যে আমরা যে তুষগুলো দিয়েছি, এই তুষগুলো মূলত দিয়েছি এ কারণেই যাতে ঠান্ডাটা অনুভব না হয়, এই জায়গা দিয়েও যেন ঠান্ডাটা না ওঠে, ঠান্ডা যেন অনুভব কোনোভাবেই না হয়। আর আস্তে আস্তে কিন্তু আমরা এই তুষের উপরেই বাচ্চাটাকে কিন্তু যখন পেপার উঠিয়ে ফেলবো 2 দিন পরে তখন কিন্তু আমরা ইনশাল্লাহ গার্ডারটাকে আস্তে আস্তে বড় করব বা ঘর বড় করব। তো এরপরে কিন্তু এই তুষের উপরেও বাচ্চা বা মুরগি আসবে। এজন্য অবশ্যই আরেকটি বিষয় আমরা যেটা পূর্বে বলেছিলাম যে আমরা যখন কিনা ঘর পরিষ্কার করেছিলাম ওই সময় কিন্তু আমরা আপনার চুন দিয়েছিলাম যাতে কোনো রকমের জীবাণু না থাকে, জীবাণুনাশক দিয়ে স্প্রে করেছিলাম। আপনারা 2 বেলা করে স্প্রে করবেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে 2 বেলা করে স্প্রে করা। কারণ 2 বেলা করে যদি স্প্রে করেন তাহলে পরে মোটামুটি আপনার
সেক্ষেত্রে মুরগি ইনশাল্লাহ ভালো থাকার সম্ভাবনাটা বেশি। যদি 2 বেলা করে স্প্রে করেন, সকালে বিকেলে, ভিতর দিয়েও করবেন, পাশাপাশি বাহির দিয়েও করবেন। এই যে নেটগুলো যে দেখতে পাচ্ছেন চারপাশে, আসলে মূলত ব্যাকটেরিয়া বা জীবাণু আসার যে জায়গাগুলো রয়েছে চারপাশটাই কিন্তু সেটার জায়গা। এই জন্য চারপাশ দিয়ে ভালোভাবে স্প্রে করতে হবে এবং অবশ্যই খামারকে জীবাণু মুক্ত রাখতে হবে। পাশাপাশি খামারের আশেপাশের যে আগাছাগুলো আছে, অনেক জায়গায় আমরা খামার দেখেছি যেই জায়গাতে কিনা খামারের আশেপাশে আপনার একেবারে ঝোপঝাড়ের মতো হয়ে আছে, নোংরা পরিবেশ, একেবারে নালার মতো, নালা ডোবার মতো। তো এ জাতীয় পরিবেশে কিন্তু মুরগি ভালো থাকার সম্ভাবনাটা খুবই কম। হ্যাঁ, তবে যদি আপনি পুকুরের উপরে যদি খামার করেন সেক্ষেত্রে সেটা ঠিক আছে, সেটা খারাপ না, সেটা ভালো যে নিচে মাছ চাষ করছেন, উপরে আপনার মুরগির খামার আছে। তো যাই হোক, আপনাদের যদি মুরগির ব্রুডিং সম্পর্কে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আমরা সেই অনুযায়ী ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও তৈরি করে দিব, অথবা আমরা ইনশাল্লাহ সেই অনুযায়ী আপনাদের কমেন্টসের উত্তর প্রদান করার চেষ্টা করব। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।